এটা একটা পিসি পাওয়ারের মেকানিক্যাল কিবোর্ড। আসলে বাংলাদেশ এখন মেকানিক্যাল কিবোর্ডের যুগে প্রবেশ করে ফেলেছে। মেকানিক্যাল কিবোর্ডের দাম আগে ছিল অনেক বেশি, এখন একদম সস্তায় মেকানিক্যাল কিবোর্ড পাওয়া যাচ্ছে বাংলাদেশের মার্কেটে। নতুন একটা গেমিং ব্র্যান্ড পিসি পাওয়ার, বেশ এরা বছরখানেক লঞ্চ হয়েছে বাংলাদেশে। এটা কিছু কম রেঞ্জের মধ্যে সুইটেবল গেমিং প্রোডাক্ট বাজারজাত করতেছে। তার মধ্যে এই প্রোডাক্টটা আমার কাছে বেশ ইউনিক লাগছে। এই প্রোডাক্টটা ইউনিক লাগার অন্যতম কারণ, একটা মেকানিক্যাল কিবোর্ড আনছে, যে কিবোর্ডটার 3-4টা কালার আনছে, যেটা অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করেনি। মেকানিক্যাল কিবোর্ডের যে মডেল থাকে তার একটি কালার থাকে, কিন্তু এরা কালার কম্বিনেশন 3-4টা আনছে কম রেঞ্জের মধ্যে। বেশি রেঞ্জের কিবোর্ড গুলো অনেক সময় কালারিং হয় বিভিন্ন রকম, কিন্তু এটা কম রেঞ্জে একটা বেটার কিবোর্ড। এটার প্রাইসটা আমরা লাস্টে বলে দেবো। এখন আমরা প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। প্রোডাক্টটার মধ্যে মেকানিক্যাল ব্লু সুইচ ইউজ করা হয়েছে, কানেক্টিভিটি কেবলটা টাইপ সি ইউজ করা হয়েছে, 8 GB লাইটিং ইফেক্ট তো থাকেই মেকানিক্যাল, এটা তো নতুন করে বলার কিছু নাই। তারপরে এটা 3 পিন হট সোয়াপ সিস্টেম। এই মোটামুটি এখন আমরা এটা আনবক্স করে আপনাদের ভেতরের ফিচারটা দেখাতে চাচ্ছিলাম। ওকে, প্রথমে আমরা যেটা দেখতেছি, এক্সট্রা কয়টা কি সুইচ দিয়ে দিয়েছে, দুইটা, একটা কি পুলার দিয়েছে একটা, এই যে একটা টাইপ সি টু ইউএসবি কেবল। কেবলটার মানও খুব ভালো, ক্লথিং কোটিং করা আছে। একটা এখানে পাওয়ার কনজাম্পশনের জন্য একটা অ্যাডাপ্টার দিয়ে দিয়েছে। এবার কিবোর্ডটা দেখি আমরা। ওফ, নাইস কিবোর্ড, দুর্দান্ত কালারের একটা কিবোর্ড। কিবোর্ডটার মধ্যে এই যে কালারটা দিয়েছে, এটা কিন্তু হোয়াইট কালার না, অনেকটা এটাকে বলে অফ হোয়াইট কালার টাইপের ইউজ করছে। এই ধরনের কিবোর্ড অনেক আগে, যখন বাংলাদেশ 2000 সালের আগের দিকে বা 2000 সালের পরপর সাদা কিবোর্ডের যে একটা ব্যাপার ছিল, সেরকম একটা কালারের কিবোর্ড, সাথে ব্ল্যাক অরেঞ্জের একটা মিশ্রণ করছে। এক কথায় মানে প্রাইস অনুযায়ী প্রোডাক্টটা আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর। এবার আমরা ব্লু কি সাউন্ড একটু শুনে নিই, কারণ ব্লু কি সাউন্ডই সবচেয়ে বেটার হয়ে থাকে। টাইপ রাইটারের মধ্যে একটা ইন্টারেস্টিং সাউন্ড দেয়, আসলে খুবই মজার সাউন্ড। মোটামুটি সাউন্ড কোয়ালিটি এবং আউটলুক পর্যন্ত এখন পর্যন্ত 10-এ 10। পিছনটা আমরা একটু দেখিয়ে দিই। পিছনে দুইটা আপার করার দুইটা অপশন দেওয়া আছে, হাইট বাড়ানোর এই একটা। এটা যদি কম উঁচু করতে চান তাহলে সেক্ষেত্রে এটা, যদি বেশি উঁচু করতে চান তাহলে এটা। এই মোটামুটি ফিচার, মেড ইন চায়না প্রোডাক্ট। এখন এটা আমরা পাওয়ার আপ করে দেখবো এটা দেখতে কেমন লাগে, কারণ লুকিংটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, লাইটিংটাও খুব ভালো, অন্ধকারে একদম ক্লিয়ার দেখা যাবে, কারণ কিগুলো ট্রান্সপারেন্ট লাইটিং দেওয়া আছে। ব্যাকলিটের কোয়ালিটিটা খুবই ভালো, অন্ধকারেও ঠিকই দেখতে পারবেন আশা করতেছি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি FN সুইচটা আছে, আর এই যে M সুইচ, মুড সুইচ, এটাতে কালার গুলো চেঞ্জ হবে। এই যে একটা স্টাইল, এই একটা স্টাইল, এই একটা স্টাইল, যেটা চাপ দেবেন সেটা সেই কালার হবে। মোটামুটি এই ফিচার, আরো অনেক রকম মুড আছে। আসলে আপনারা যখন এটা ইউজ করবেন তখন আপনারা বিভিন্ন অপশন ঘাটাঘাটি করলে এর মধ্যে বিভিন্ন রকম মুড পেয়ে যাবেন। এছাড়া এখানে ব্রাইটনেস কমানো বাড়ানোর অপশন আছে, কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। এই কিবোর্ডটার আরো দুইটা কালার আছে। একটা আমাদের হাতে যে আছে, এটা এটা স্কাই ব্লু আর হোয়াইট ব্ল্যাক স্কাই ব্লুর কম্বিনেশন দিয়ে এই একটা কালার। আর একটা কালার আছে, এটা ইয়েলো হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে। এটার প্রাইস রেঞ্জে আমরা চলে আসি। এটা 1 বছরের একটা বিক্রয়ত্ব সেবা দেওয়া হয়, কম্পিউটার সলিউশন মানে সেটা ইনপুট করে থাকে। পিসি পাওয়ার এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এনশিওর করতেছে আমাদের কাছে। প্রাইসিং এর ব্যাপারটা, এটা প্রাইস আছে 2290 টাকা, 2290 টাকা। আর যদি আপনি আই কম্পিউটারে চলে আসেন, আরো কিছু আপনাকে এক্সট্রা ছাড় ব্যবস্থা করা হবে, এবং ভিডিও দেখে আসবেন, ভিডিও কমেন্ট করে আসবেন, তাহলে ছাড়ের পরিমাণটা বেশি হবে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, রিং বাটনটা পজ করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।